हाय फ्रेंड्स, पियास ब्लगे আপনাদের সবাইকে স্বাগত। আমি পিয়া। আজকে যে ভিডিওটা সেটা আমাদের বেবি রিলেটেড এবং এটা আমাদের নিউ প্যারেন্টস আমরা যারা হই তাদের ক্ষেত্রে খুবই চিন্তার বিষয় হয় হেঁচকি তোলা। বাচ্চা হেঁচকি তোলে সেটা আমরা কিন্তু খুব ভয় পাই, ইভেন আমিও প্রথমে খুব ভয় পেয়েছিলাম। সো সেটার কিছু মিথ আছে, কিছু সুপারস্টিশন আছে এবং কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। সো যেটা বেসিক্যালি হয়ে থাকে, বাচ্চা হেঁচকি কেন তোলে? বাচ্চাকে প্রচুর পরিমাণে খাইয়ে দিলে সে হেঁচকি তোলে। বাচ্চার শোয়া যদি ঠিক মতো না হয়, এটা আপনি আমার যে ভিডিও রয়েছে লালা, সেক্ষেত্রেও আমি বাচ্চাদের শোয়ার ব্যাপারটা বলেছি। তো শোয়ার পদ্ধতিটা যদি ঠিক মতো না হয় সেক্ষেত্রে বাচ্চা হেঁচকি তোলে। খাওয়ার পরে যদি বাচ্চার ঢেকুর তোলানো না হয় সেক্ষেত্রে বাচ্চা হেঁচকি তোলে। সো বাচ্চা বিভিন্ন কারণে হেঁচকি তুলতে পারে। এবং বাচ্চার অনেক সময় কি হয়, দুধ খেতে খেতে হয়তো একটা নেশে অনেকটা খেয়ে ফেললো, সেক্ষেত্রেও কিন্তু তার শ্বাসনালীতে গিয়ে যদি হাওয়া আটকে যায় হেঁচকি তোলে। তো হেঁচকি কমাবো কিভাবে? ফার্স্ট ওয়ান, বাচ্চাকে যখন খাওয়াবেন একবারে বেশি না খাইয়ে সেটা 5-6 বারে খাওয়ানোর চেষ্টা করুন। সেকেন্ড, সে যখন ব্রেস্ট ফিডিং করছে, ব্রেস্ট ফিডিং মোটামুটি 5 মিনিট করলেও গ্যাপ দিন, আবার 5 মিনিট করেন। সেক্ষেত্রে কি হয়, তার হাওয়াটা ঢোকে না রেসপিরেটরি সিস্টেমে, তো সে হেঁচকি তুলবে না। খাওয়ানো হয়ে গেল, পিঠে ফেলুন, নিজের কাঁধের ওপরে ফেলে পিঠে চাপড়ান, ঢেকুর তোলান, হেঁচকি তুলবে না বেবি। 6 মাস অব্দি তাকে জল দেওয়ার প্রশ্নই নেই। 6 মাস পর থেকে তাকে অল্প অল্প জল দিতে শুরু করুন, হেঁচকি তোলাটা অনেক কমে যাবে। 6 মাসের পর থেকে আমি আমার বেবিকে জল দিয়েছি, বাট ডক্টর কনসাল্ট করে। সো আপনিও ডক্টর কনসাল্ট করে তাকে জল দেবেন। 6 মাসের পর থেকে অল্প অল্প করে জল দিন, সেক্ষেত্রে তার হেঁচকিটা কমে। অ্যান্ড থার্ড ওয়ান যেটা হচ্ছে, সেটা শোয়ানোর ব্যাপারটা, তার মাথাটা যাতে সবসময় উঁচুতে থাকে সেইভাবে শোয়ান। অ্যান্ড বাচ্চা যদি হেঁচকি না কমে, তো সেক্ষেত্রে আমরা মাথার যে তালু রয়েছে সেখানে সর্ষের তেল যদি একটু ভালো করে মালিশ করে দিই স্নানের সময়, আর ভালো করে মাথায় আর পেটে তেল মালিশ করে জল ঢাললে কিন্তু বাচ্চার হেঁচকি অনেক কমে যায়। তো সুপারস্টিশন অনেক রয়েছে, আমিও নিজেও করেছিলাম সবার থেকে শুনে যে মায়ের আঁচলের সুতো দিলে বাচ্চার হেঁচকি কমে যায়, মাথায় ফু দিলে হেঁচকি কমে যায়। সত্যি কথা বলতে এগুলো কোনোটাই কাজ করে না। আমি মায়েলির ক্ষেত্রে ইউজ করে দেখেছি, এগুলো একটাও কাজ করে না। সো সুপারস্টিশনে না গিয়ে সায়েন্টিফিক নিয়মে আপনার বাচ্চাকে পারভারিশ করুন, অনেক বেটার হবে। অ্যান্ড মানে বাচ্চার এই হেঁচকি তোলা জিনিসটা মানে খুবই সত্যি কথা, একেবারে যখন ছোট থাকে বেবি খুবই ভয় লাগে ব্যাপারটা। তো আস্তে আস্তে সেটাতে হ্যাবিচুয়েটেড হয়ে যায়, এবং যদি বাচ্চা একটু বড় হয়ে যায়, 2-3 বছর হয়ে যায়, হেঁচকি তুলতে শুরু করলে নাকটা হালকা করে চেপে ধরবেন, দেখবেন হেঁচকি বন্ধ হয়ে গেছে। হেঁচকি তোলার সময় জল খাওয়াবেন না, তাহলে কিন্তু হেঁচকি আরো বেড়ে যায়। আরেকটু বড় হয়ে গেলে তাকে যদি চমকে দেন, দেখবেন হেঁচকি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। সো এই জিনিসগুলো আমরা বাড়িতে সত্যি কথা করে থাকি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আদার্স আর কিছু না। আমি কোনো মেডিকেল পার্সন নই, আমি সব জানি এমনও নয়। যেটা যেটা আমি নিজে করে থাকি, মনে হয় আপনাদের সাথে শেয়ার করলে হয়তো সেটা আপনাদের জন্য বেটার হবে, সেই হিসেবে আমি শেয়ার করি। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, অ্যান্ড নোটিফিকেশনের জন্য বেল বাটনে ক্লিক করবেন, যে নিউ ভিডিও আসতে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসি। সো বাই।